হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। ঘরের মোটামুটি কিছুই কাজ হয়নি বলতে গেলে। তো অনেক দিন পরেই আমার ডেলি রুটিনকার কাজ তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই যে ফ্রিজটা আজকে পরিষ্কার করব। ফ্রিজটার অবস্থা খুবই খারাপ। কিছুটা বের করেছি আমি, দেখো এই যে কিছুটা বের করে নিয়েছি আমি। তো ওইগুলো পরিষ্কার করব, করে ঘরদর একেবারে মুছে টুছে তারপরে একেবারে বেরোবো। কারণ হচ্ছে গিয়ে গ্যাসটা শেষ হয়ে গেছে, তো আজকে করতে হবে হচ্ছে কি উনুনে রান্না। তো ভাবলাম এই দিকটা পরিষ্কার করে তারপরে পেছনে গিয়ে সব গুছিয়ে গেছি, রান্নাটা বসিয়ে। তো চলো ফ্রিজ পরিষ্কার করতে করতে তোমাদের সঙ্গে কিছু গল্প করে নিই। তো কিছু মনের কথা শেয়ার করব। মনের কথা তো মনেই রয়ে যায়, তো ভাবি যে কাকে বলবো। যাই হোক, তো ভাবলাম তোমাদের সঙ্গেই শেয়ার করি। তোমরা যেহেতু আমার ফ্যামিলি, তো তোমাদের কাছেই বলি। তো কি বলো তো, কতদিন ভিডিও আমি দিইনি। কারণটা হচ্ছে কি বলো তো, যখনই দেখি না ভিউজটা কম, তখন মনটা না খুব খারাপ হয়ে যায় যে বাবা আমার ভিডিওটা কি এতটাই বাজে হচ্ছে যে কেউ দেখছে না। তো আমার ননদ সবসময় বলে, না বৌদি তুমি ভিউজের দিকে তাকিও না, তুমি ভিডিও করতে থাকো। তো যাই হোক, একমাত্র ওই আছে যে আমাকে সাপোর্ট করার মতন। তো খারাপ লাগে। আর এই দেখো পাপান দুষ্টুমি করেই যাচ্ছে, আর বলো না, ভীষণ দুষ্টু, শুধু হাতে পায়েই বড় হয়েছে। তো যাই হোক, তো আশেপাশের তো লোকের কথা বাদই দাও। যারা এইদিকে সাফার করেছো তারা জানোই যে লোকে এত কি বলবো, টোন টিট, ওদের কথা হয়তো আমি কানে নিই না, আবার নিতেও হয়, এক এক সময় গায়ে লাগে। তো এখন ভেবে নিয়েছি ভালো কাজ করলে তো লোকের কাছে শুনতেই হয়, খারাপ কাজ করলেও লোকের কাছে শুনতে হয়। তো আমি তো এটা তো খারাপ কাজ কিছু করছি না, তো লোক বলছে বলুক না, তার মুখে সে বলছে। তো এই ভেবেই আমি ভাবলাম যে না, এবার থেকে ডেলি ভিডিও করব, যাই করি সেটাই দেখাবো তোমাদের সঙ্গে, সেটাই শেয়ার করব। তো এই আর কি, এটাই তোমাদের কাছে আমার বলার ছিল। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখার পর না একটা লাইক করে দিও, বেশ ভালো লাগে, মোটিভেশন হয় যে না চলো করব পরের দিনও, এই আর কি। তো যাই হোক, আমি তো ভিডিও করেই যাব, এটা আমি ভেবেছি। আর বন্ধ করব না বলতে কি বলো তো, এই গরমের জন্য না আর হয়ে ওঠেনি। আর ননদের বাড়িতে গেলে না, সত্যি কথা বলতে না ভিডিও করাই হয় না। ওদের বাড়িতে গেলে যে কীভাবে টাইমটা চলে যায় আমি বুঝতেই পারি না। তো যাই হোক, চলো দেখো। তো এইগুলো, এই সার জলটা নষ্ট করবো না, এর মধ্যে দিয়ে দেবো, ভিজিয়ে দেবো, এর মধ্যে ভিজিয়ে এগুলো ধরে নেবো। আর চলো আগে এগুলো ধুয়ে, এগুলো ভেজানো থাক এর মধ্যে। আর এগুলো আগে বাথরুম থেকে ধুয়ে আনি, আর ধুয়ে এনে এটাও ভালো করে আর কি জল দিয়ে ধুয়ে নিই। ধোয়ার পরে আর এগুলো ভালো করে মুছে তারপরে সেট করবো। এখন আর করবো না, এগুলো সেট করবো না, এমনি যা আছে এগুলো এমনি নর্মালে রেখে দেবো। আর এগুলো শুকিয়ে ভালো করে মুছে তারপর সেট করবো। তো চলো আগে এটা ধুয়ে নিয়ে আসি। চলো আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, আর ভেতরে যা রয়েছে ওগুলো মাজাও হয়ে গেছে। তো পুরো সেট করে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর একটা কথা বললাম না যে উনুনে রান্না করতে হবে, তো সেটা করতে হবে না। গ্যাস আসলো এক্ষুনি, গ্যাস দিয়ে গেছে, তো ভালোই হয়েছে। গ্যাসে রান্না করবো, তাহলে এই দিকটা আমার গোছাতেও টাইম লাগবে। তো যাই হোক, ভাবছিলাম দেরি হয়ে যাবে, আর এখন বাজে প্রায় 11:30 পৌনে 12টা। তো চলো এগুলো গুছিয়ে তারপর ওইদিকে স্নান টান করে রান্নাটা বসাবো। ফ্রিজ গোছানো হয়ে গেছে, ফ্রিজে কিছুই নেই। আর এগুলো টুকটাক যেগুলো লাগে সেই আর জল। আর এই যে কাভারগুলো দেখছো, এই যে এইখানে যে কাভারগুলো, এইগুলো ধুয়ে দিয়েছি। আর উপরে এই কাভারটাও ধুয়ে দিয়েছি। তো সেই কারণে ওগুলো শোকাক, তারপরে এখানে বিছিয়ে দেবো। তো চলো অন্য কাজগুলো করি, প্রচুর কাজ পড়ে আছে। এদিকে হচ্ছে গিয়ে তোমার লতিগুলো কালকে কেটে রেখেছিলাম, সেদ্ধ বসিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি আমি। আর বাসন টাসন গোছানো হয়ে গেছে, এখন আমি ঘরটা মুছবো। তো ওই দেখো পাপান্ন শুয়ে আছে, টিভি দেখছে, আর আমি ঘরটা আগে মুছে নিই। আমি
আমি ঘরটা মুছবো, ঘরটা মুছে স্নানটা করে নেবো। আর ততক্ষণ ভাত এটা সেদ্ধ হয়ে গেলে এটাও বন্ধ করে রাখবো। আর হচ্ছে গিয়ে ঘরটা মুছে স্নান করে নেবো। ভীষণ ঘেমে গেছি পুরো একদম। আর অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 12টা 10-15 হয়ে গেছে। তো ভাতটা বসিয়ে দিলাম, কারণ ওর মানে ছেলে তো বেশি কিছু খায়নি, যেহেতু কারেন্ট বলছি, যেহেতু গ্যাস ছিল না। তো সকালবেলা পাউরুটি এনে দিয়েছিলাম, তো পাউরুটি খেয়েছিল। তো তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি। আর আমরা এমনিতেও 1টা থেকে 2টোর মধ্যে খেয়ে নিই, তো তার জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে তোমার হচ্ছে গিয়ে সর্ষে পোস্ত দিয়ে এটা করব, লতিটা, আর টমেটো দিয়ে ডাল, আর হচ্ছে গিয়ে কটা বেগুন ছিল, পোকা টোকা ছিল, একটু বাদ দিয়ে তারপরে ওটাকে ভেজে নেবো। ওইটাই আজকে খাবো এখন। আর বিকেলে পারলে ডালের সঙ্গে কিছু ভেজে নেবো, পেঁয়াজি বা আলু কিছু একটা ভেজে নেবো, তো হয়ে যাবে। আর গরমের মধ্যে তো কিছু খেতে ইচ্ছে করে না। আর ডালটা আমি একদমই পছন্দ করি না, তো কিছু করার নেই, গরমে ওই ডালটাই ভালো লাগছে লেবু দিয়ে চটকে খেতে। তো চলো ঘরটা মুছে নিই, আর বক বক করবো না। আর বাইরে দাঁড়াও দেখ, এই কাজু না, পেস্তা আর কিশমিশটা রোদে দিয়েছি। কিশমিশটা একটু না কীরকম কীরকম হয়ে গেছিলো অনেক দিন, আর পাপান খেতেও চায় না, আর কি বলবো। তো একটু রোদটা লাগুক। আর এইটা হচ্ছে পেস্তাটা খেয়ে নিয়েছে, এই কটাই বাকি রয়েছে। আর বেশি বক বক করবো না, ঘরটা মুছে নিই। তো চলে এসেছি ঘর মুছতে। আর আমার ঘরটা যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ, ইট দিয়ে আর সিমেন্ট দিয়ে মানে ঢালাই, মানে কি বলো, সিমেন্ট করা না, মানে রাফ ঢালাই টাইপের করা আছে, যাতে না ফুকো ফাঁকা দিয়ে কিছু হয়, মানে পোকামাকড় ওঠে। তো জায়গায় জায়গায় ফুকো হয়ে গেলে আবার সিমেন্ট দিয়ে আমি ঠিক করে নিই। যাই হোক, আমি না, আমার মা করে। যাই হোক, তো দেখতে পাচ্ছ আমার ঘরটা আগে মুছে নিচ্ছি। এরকম ঘর তো কী হচ্ছে, মুছতে তো হয়, তাই না? আর মায়ের ঘরটা পুরো সিমেন্ট করা যদিও। তো ঘরটা আগে মুছে নিচ্ছি, আর ঘর মুছে বাইরেটা ঝাড় দিয়ে দেবো। আর ওইদিকে তো ভাত আর কচু সেদ্ধটা, মানে লতিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ প্রচুর দেরি হয়ে গেছে জানো তো। আর এত দেরি হয়ে গেছে, ছেলেকেও খেতে দিতে হবে, ও স্নান হয়ে গেছে। তো ভাবলাম যে ওইদিকে বসিয়ে দিয়ে করবো, ভেবেছিলাম স্নান করে উঠেই করব, তো আর দেরি হয়ে গেছে বলে বসিয়ে দিয়েছি। তো ওইদিকে ভাত হতে থাক, আর আমি এদিকে বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখানে নোংরাটা জড়ো করে রেখে দেবো, বুধবার করে এসে নোংরার লোকেরা এসে তুলে নিয়ে যায়। ঘরের সামনেটা তো পরিষ্কার রাখতে হবে, তাই না? তো এই আর কি। তো স্নান হয়ে গেছে, আর রান্না বলতে গেলে মোটামুটি হয়েই গেছে, শুধু লতিটা হলে হয়ে যাবে। আর এই যে ডাল বেগুন ভাজা করে নিয়েছি, আর স্নান টান তো কমপ্লিট। এবার এটা হয়ে গেলে ভাত খেয়ে নেবো। আর এই লতিটা দেখতে পাচ্ছ, এটা না আমাদের বাগানে হয়েছে, মানে বাগানের পেছনে কটা কচু গাছ হয়েছে লম্বা লম্বা। তো আমি বললাম যে থাক, এগুলো একদিন রান্না করে খাবো। তো হুট করে একদিন দেখি কি নিচে কত লতি হয়েছিল, তো আমি বললাম যে আর কটা হোক, তো তারপরে খাবো। তো এসে দেখছি একদম শুকিয়ে গেছে। ননদের বাড়িতে গেছিলাম, ছিলাম না, তো বেশ অনেকটাই হয়েছে। এবেলা হয়েই যাবে, ওবেলাও থেকে যাবে। তো চলো এখন লতিটা হয়ে গেলে এই যে সর্ষে পোস্তটা দিয়ে করব। এটা হচ্ছে গিয়ে তোমার ওই পাউডার কিনে এনেছিলাম, ওটা দিয়েই করব। আর তো চলো আগে রান্নাটা করে নিই, তারপরে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ঘুম দিয়ে চলে এসেছি কাকিদের ছাদে, এসে একটু ব্যায়াম করছি। তো দেখতেই পাচ্ছ একটু গোলুমলু হয়ে যাচ্ছি, অতিরিক্ত হয়ে যাচ্ছি এখন। এমনিতেই তো মোটা, আরও মোটা হয়ে যাচ্ছি, তো তাই একটু ব্যায়াম করছি। সন্ধে হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি। মা চা খেয়ে চলে গেছে যদিও, আর আমি একটু লাইটের বিল জমা দিতে গেছিলাম বলে একটু লেট হয়ে গেল। আর এদিকে ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। তো ওই গ্যাসটা না ভীষণ ডিস্টার্ব করছিল, ধপধপ করছে। তো আমি চাটাকে নামিয়ে তারপর ম্যাগিটা এই গ্যাসেই বসিয়ে দিলাম।
যে আমার চাটার মধ্যে দুধ গোলাতে গোলাতে এদিকে ম্যাগি হয়ে যাবে। তো আজকে আর ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে দিলাম না গরমের মধ্যে, আমি যে নর্মালি খা। তাও অতটা গরম নেই এখন, আজকে তো মানে অত গরম নেই, তবুও আমি বললাম যে না। আর ও যেখানে ডেলি 3-4টে করে ডিম খায়, 3-4টে করেই ডিম খায় ও, কারণ ও না সবজি খায়, না মাছ খায়, না মাংস। তো সেইখানে একদমই ডিম দেওয়া হয়নি। তো এই দেখো, দেখতেই পাচ্ছ ম্যাগিটা হয়ে গেছে। তো ম্যাগিতে ডিম টিম কিছুই দিইনি। তো ভাবলাম রাতের বেলা ডিম ভেজেই দেবো। তো ওকে বললাম যে নিয়ে, তো ওই ঘরে দৌড়ালো, তো ওই ঘরে বসে খাবে। তো চলো ওকে দিয়ে আর আমিও চাটা খেয়ে নিই, চাটা নিয়ে আসি। ওর ম্যাগিটা তো নিয়ে আসলাম, ওই যে দেখেছো গরম বাটিটা ছ্যাঁকা খেলো। এর জন্য প্লেটের ওপরে দিলাম, সেই কারণে ও আবার ছ্যাঁকা খেলো। মানে কি বলবো, শুধু হাতে পায়ে বড় হয়েছে আর কিছু না। তো যাই হোক, আমি চাটা নিয়ে নিই। আমি এখন চাটা খাবো, চা হয়ে গেছে। আর এই যে পাপান খাচ্ছে, খেয়ে আবার পড়বে। তো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো আগে আমি খেয়ে নিই, চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। একটা কাকি এসেছিলো, তার সঙ্গে কথা বলতে কি চাটা আরোই ঠান্ডা হয়ে গেল। তো চলো চাটা আগে খেয়ে। যে ভাত নিয়ে বসে পড়েছি, ডাল আর ডিম ভেজেছিলাম, ওই যে ছেলেও খাচ্ছে। আর বাইরে ভীষণ জোরে হাওয়া দিচ্ছে, দরজা খুলে গেল দেখো। তো চলো আগে খেয়ে নিই, তারপর একটু বাইরে যাব ঘুরতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বিছানায় উঠে পড়েছি, তোমরা বুঝতেই পারছো। আর বাইরে একটু হাওয়া দিচ্ছে ভালোই, আর বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। তো আজকে ঘুমটা বেশ ভালোই হবে, কালকেও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তো চলো, আমরা তো বিছানায় উঠেই পড়েছি, এবার ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার যা ভিডিও আসুক তোমাদের কাছে সবার ফার্স্টে নোটিফিকেশানটা চলে যায়। তো চলো আজকের মতন এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আজকের মতন টাটা।